তুমি আসবে না জেনেও হৃদয়ে তোমার জন্য এক চিরস্থায়ী জায়গা সংরক্ষিত। নিঃশব্দে কিছু বিদায় থাকে, যার কোনো শব্দ নেই, কোনো ব্যাখ্যা নেই। সবচেয়ে বেদনাদায়ক বিদায়গুলো হয়তো সেইগুলো যা কখনো বলা হয় না, লেখা হয় না, শুধু নীরবতার অন্ধকারে হারিয়ে যায় নিঃশব্দে। হঠাৎ নেমে আসে নিস্তব্ধতা, থেমে যায় সমস্ত কথা, জাগে উত্তরহীন শত প্রশ্ন। রাতের একাকিত্বে সেসব প্রশ্নই যেন আরও তীব্র হয়ে বাজে বুকের ভেতর। আমি শুয়ে থাকি, ভাবতে থাকি, একটার পর একটা স্মৃতি এসে ভিড় করে চারপাশে। কোনো এক মুহূর্তের হাসি, কোনো স্পর্শ, কোনো কথা, সবই আজ উত্তর খোঁজে। আমি শুধু খুঁজি সেই একটি মাত্র কারণ, কেন সব বদলে গেল, কেন কাছের মানুষই দূরের ছায়া হয়ে গেল। কিন্তু কোনো উত্তর আসে না, শুধু নীরবতা এসে বুকের ভেতর সব ব্যথা গোপন করে রাখে। আর আমি নিঃশব্দে ভাঙা গল্পের মতো পড়ে থাকি। সারা জীবন এই আফসোস নিয়ে কাটিয়ে দিতে হবে। তুমি ইচ্ছে করে আমার হলে না। জানো, ওই সময়টা খুব কঠিন ছিল, যখন তুমি বলেছিলে আমি আর পারছি না এই সম্পর্কটা টিকিয়ে রাখতে। তুমি আমার অধিকার নও, কোনো মালিকানার প্রতীক নও। তুমি এক আলো, যাকে আমি দূর থেকে দেখেও মুগ্ধ হই। নিজেকে অনেক সান্ত্বনা দিয়ে আসা মানুষ আমি। প্রতিটা কঠিন পরিস্থিতিতে আমি নিজেকে সান্ত্বনা দিয়েছি এই বলে, সুদিন খুব কাছে, সুদিন আসলে অনেক দূরে। এতটা দীর্ঘ সময় সুদিনের অপেক্ষা করার পর এখন বুঝতে পারি আমি নিজেকে মিথ্যে সান্ত্বনা দিয়ে এসেছি, মিথ্যে বলে এসেছি। এখন আমি সম্পূর্ণ বেসামাল একটা মানুষ, নিজেকে কোনো কিছু থেকেই সামলাতে পারি না। রাত পার করে দেই দুশ্চিন্তা করে। তবে সুদিন আসবে, দুশ্চিন্তা শেষে এখনো নিজেকে এটাই বলি, সুদিন আসবে। আমার বিশ্বাস আমার ভেঙে যাওয়া শেষ মুহূর্তে হলেও আসবে। তবুও সুদিন আসবে, কপালের কোনো দোষ নেই। আমার অতিরিক্ত আশাগুলোই আমার ভালো না থাকার কারণ। হয়তো আমি তোমার জীবনের সেরা মানুষ নই, কিন্তু কোনো একদিন তুমি আমার নাম শুনে হেসে বলবে সে অন্যরকম ছিল। মাঝে মাঝে আমার কী যে হয়ে যায় আমি নিজেও বুঝি না। হুটহাট মন খারাপ হয়ে যাওয়া ব্যাপারটা খুবই বাজে, তাই না? আবার মাঝে মাঝে এটাও মনে হয়, কেউ যদি মাথায় হাত বুলিয়ে দিয়ে জিজ্ঞেস করতো কেমন আছি, আমি ইচ্ছে মতো কেঁদে নিতাম। সত্যি অবাক লাগে, আমরা সকলে কারোর না কারোর কাছে ভীষণ রকম অসহায়। দেখা যায় পুরো পৃথিবী যাকে মাথায় তুলে রাখে, সেই মানুষ নির্দিষ্ট একজনের কাছে কেবল অবহেলার পাত্র হয়ে রয়ে যায় সব সময়। যার এক ফোঁটা ভালোবাসা পেলে যে কেউ নিজেকে ধন্য মনে করবে, দেখা যায় তার সবটুকু ভালোবাসা পাওয়ার পরও একজন তাকে পায়ে ঠেলে অন্যত্র চলে গেছে। যে পুরুষের জন্য শত শত তরুণী না ঘুমিয়ে বসে আছে, রোজ তাকে নিয়ে স্বপ্ন সাজাতে ব্যস্ত, ইশারা পেলেই সব ছাড়তে দ্বিধাও করবে না, সেই পুরুষটাও হয়তো সবার অগোচরে নির্দিষ্ট কারোর বিরহে ছারখার হচ্ছে রাত জুড়ে। যে মেয়ের জন্য লাখো লাখো পুরুষ মরিয়া, যার এক ঝলকের জন্য পহর গোনে শত বছর, তাকে পাওয়ার তরে সব কিছু করতে পারে, সেই মেয়েটাও হয়তো তার মানুষটাকে নিজের করে না পেয়ে দুঃখে ক্ষোভে রাগে সব কিছু থেকে মুখ ফিরিয়ে রেখেছে। এই পৃথিবীর
চমৎকার একটি দিক আছে। সে তোমাকে অনেক কিছু দেবে, দরকার হয় সবটাই দিয়ে দেবে, কেবল বঞ্চিত করবে তোমার কাঙ্ক্ষিত বস্তু কিংবা তীব্রভাবে চাওয়া সেই ব্যক্তি থেকে, যার জন্য তুমি ভেবে বসে আছো তাকে ছাড়া বাঁচতে পারবে না। জীবন ঠিক সেই মানুষকে ছাড়া তোমাকে জীবন কাটাতে বাধ্য করে, দেখিয়ে দেবে সবই সম্ভব। সেদিন আমাদের বিচ্ছেদ হয়নি, তোমার ইচ্ছে পূরণ হয়েছিল আর আমার হয়েছিল ধ্বংস। মানুষ আপনাকে তখনই ভালোবাসবে যখন আপনি সুন্দর কিংবা ধনী, না হলে হারিয়ে যাবেন। আমাকে ভুলে যেও তুমি, যেমন করে আমি ভুলে যেতাম তোমার দেওয়া সকল ব্যথা, যেমন করে আমি ভুলে যেতাম আমিও রক্তে মাংসে গড়া একজন মানুষ। আমাকে ভুলে যেও তুমি, যেমন করে আমি ভুলে যেতাম প্রচণ্ড বুক ব্যথায় নিঃশ্বাস থেমে আসার যন্ত্রণা, যে যন্ত্রণা ছিল তোমার হাসির কাছে ভীষণ তুচ্ছ আর সামান্য। আমাকে মনে রাখলে তুমি কখনোই ভালো থাকতে পারবে না। এত অমানবিক নিষ্ঠুরতার পরেও যে তোমাকে এতটুকু দুঃখ দেখতে পারবো না। অন্য কারোর দেওয়া দুঃখের সময় তুমি কিভাবে ভালো থাকবে? নির্ঘাত তুমি আমার কথা মনে করে চোখে জল ফেলবে, তখন ভাববে আমি কাউকে এভাবে দুঃখ দিতে ভালোবাসতাম। যে ভালোবাসতো আমাকে, আমাকে ভুলে যেও তুমি। আমাকে মনে রাখলে তোমার ভালো থাকার কোনো পথ দেখি না আমি। তখন যে কি হাহাকার লাগে আমার তোমার জন্য। তোমার ভালো থাকা জরুরি, আমাকে তুমি ভুলে যেও। তোমার চিন্তায় আমি ঘুমোতে পারি না। তুমি আমাকে ভুলে গেলেই আমি নিশ্চিন্তে ঘুমোতে পারবো, যখন তখন ঘুমোতে পারবো। এত ভালো চাই তোমার, এই দিকে তাকিয়ে হলেও আমাকে ভুলে যেও তুমি। আমার কেন এমন লাগে বলতে পারো? কেন তোমাকে ছাড়া এত দুঃখ অনুভব করি? কেন তোমাকে ছাড়া নিজেকে সুখী ভাবতে পারি না? তুমি না থাকলে জগৎটা কেমন যেন বোকা বোকা লাগে। কেন তোমার অবহেলায় আমার শরীরে জ্বর এসে যায়, আমি বুঝতে পারি না। তোমাকে ছাড়া আমি যে থাকতে পারি না। তুমি শুধু আমার রাগটাই দেখলে, তুমি আমার কান্নাকাটি করাটা দেখো নাই, কিন্তু মনটা যে কাঁদছিল সেটা তুমি বুঝলে না। সবসময় কথা নয়, অনুভব করাটাও দরকার ছিল, কিন্তু সেটা তুমি একটিবারও বুঝলে না। এত শত ব্যস্ত থাকার পরেও তোমার হাসি মুখটা কেন জানি না চোখে ভেসে আসছে। এটা কি ভালোবাসা নয়? তোমাকে বারবার ছুঁয়ে দেখেছি কল্পনায়, এটা কি অস্বীকার করতে পারবে ভালোবাসা নয়? প্রেম কিংবা মোহ ভেবে তুমি এড়িয়ে যাও, কেবলই শরীরের চাহিদা বলে দায় সারা দিয়ে তুমি দিব্যি ভুলে থাকো আমায়। আমার অস্থিরতায় ব্যাকুলতায় তুমি প্রেমকে কামনা ভেবে দূরত্ব বাড়াও, কাছে ডাকলেও সাড়া দাও না। তোমার অপেক্ষায় থাকতে থাকতে যখন হতাশায় জর্জরিত হয়ে তোমার তীব্র আলিঙ্গন চাই, তখন তুমি ঘৃণায় মুখ ফিরিয়ে নাও। আলিঙ্গনে নাকি তোমার দম বন্ধ হয়ে আসে। পুরুষ মানুষ তো এটুকু মানিয়ে কিংবা মেনে নিতে পারো না। দুশ্চরিত্র তো আর নই, সব নারীর প্রতি তো আগ্রহ কাজ করে না। সব নারীকেই তো আর ছোঁয়ার ইচ্ছে কিংবা বাসনা জাগে না। অন্য কোনো নারীর দিকে তাকানো তো দূরের কথা, ফিরেও যে তাকাতে ইচ্ছে করে না চোখ তুলে। আমি যে তোমাতে আসক্ত, তুমি কি তা বোঝো না? তোমার মন বলে, শরীর বলে কিংবা তোমার গায়ে জড়ানোর শাড়িটা কথাই বলে, সব কিছুতেই আমি সারাক্ষণ বিভোর থাকি। তবে এটা কি ভালোবাসা নয়? তোমার ভালোবাসার অঙ্কে
আমি যে উপপাদ্য প্রমাণ করতে না পারি, অত্যন্ত এইটুকু তো বোঝো, কাউকে ভালোবাসলে নিজেকে উজাড় করে বাঁচতে হয় এত শত মিথ্যের ভিড়ে। এই কথা তো তোমার কাজল কালো দু চোখে নিষ্পাপ জলের মতো সত্যি। তোমাকে ছাড়া বেঁচে থাকা যায় ঠিকই, তবে ভালো থাকা যায় না, একদমই ভালো থাকা যায় না তোমাকে ছাড়া।